অন্ধকারের মধ্যে একটা ভিডিও করতেছি। বাবারে এই জগতে কেউ তোমার আপন না, ওরে মা মা মা, জগতে মায়ের মতো আপন কাহুরে পাবা না। ভাই বলো বন্ধু বলো, কেউ তো তোমার আপন না। স্বার্থ আছে দুনিয়ার সবাই আছে, স্বার্থ ছাড়া স্বার্থবিহীন একমাত্র খেদমত করনেওয়ালা। স্বার্থবিহীন স্বার্থ ছাড়া এই জগতে মা ছাড়া আপন কেউ হবে না। বাবা মায়ের খেদমত করো, মাকে মহাব্বত করো, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত রে বাবা। এজন্য আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আরে মেহরাবে ওঠার সময় যখন বললেন আমিন, দ্বিতীয় মেহরাবে ওঠার সময় বললেন আমিন, তৃতীয় মেহরাবে ওঠার সময় বললেন আমিন। সাহাবে ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, এই তিনটে শব্দ তো আর কোনোদিন বলেন নাই। আল্লাহর নবী বলতেন, ও সাহাবারা শোনো, প্রথম মেহরাবে যখন পা রাখলাম জিবরাইল আলাইহিস সালাম আইসা হাজির, আর ডাক দিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, যারা এই রমজান মাস পাইয়া গুনাহ মাফ করাইতে পারলো না তারা ধ্বংস হোক। আল্লাহর নবী বললেন আমিন। আবার দ্বিতীয় মেহরাবে যখন পা রাখছি, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আয়েশা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, যারা পিতা মাতা পাইয়া জান্নাত কামাই কইরা নিতে পারলো না। হে বাবা, পিতা মাতা কি বড় দামি জিনিস, বুঝবা না। যার মা নাই সে বুঝে মা যে কত বড় দামি, যার বাবা নাই সে বুঝে বাবা যে কত দামি। আরে বাবারে, আল্লাহর নবী বললেন আমিন আমিন। যারা মা বাবা পাইয়া জান্নাত কামাই কইরা নিতে পারলো না তারা ধ্বংস হোক। আল্লাহর নবী বললেন আমিন। তৃতীয় মেহরাবে যখন পা রাখলেন, ডাক দিয়া বললেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, যারা আপনার নাম শোনার পরে দুরূদ শরীফ পড়বে না তারা ধ্বংস হোক। আল্লাহর নবী বললেন আমিন। বাবারে, পিতা মাতা এত দামি, আর আজকে আমরা পিতা মাতার খেদমত করি না। বাবারে, এজন্য বলি, পায়ে হাত দিয়া বলি যাই, বাবা প্রাণের যুবক ভাই, কষ্ট হইল মাকে কষ্ট দিও না, বাবাকে কষ্ট দিও না। মা বাবাকে তুমি মহব্বত করো, যাতে মা বাবার জবান থেকে শব্দটা বের না হইয়া আসে। মা যে কি জিনিস, মা কথাটি ছোট্ট অতি মনে রাখিস ভাই, ইয়ার সে নাম যে মধু ত্রিভুবনে নাই। মা কথাটি ছোট্ট অতি মনে রাখিস ভাই, ইয়ার সে নাম যে মধু ত্রিভুবনে নাই। নদীর পার ভাঙ্গে ও পার করে, এই তো নদীর খেলা। ধনী তুমি সকাল বেলা, ফকির সন্ধ্যা বেলা।